গুড আফটারনুন ফ্রেন্ড। আজকে হলো দশমী। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আর আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো আমি বেরিয়ে পড়েছি দশমীর বরণ করতে। এখন বাজে বিকেল 4টে থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো আমি মণ্ডপে পৌঁছে গেছি মাকে নিয়ে। তো এখন সবাই বরণ করছে, আমরা লাইনে দাঁড়িয়ে আছি, তাই তোমাদের ভিডিওটা শেয়ার করছি। আজকে বেশি বড় করব না ভিডিওটা, জাস্ট বরণটুকু দেখাবো। ঠিক আছে, তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। ঠিক আছে, তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। তোমরা অনেক অনেক মজা করো, অনেক অনেক আনন্দে কাটাও আজকের দিনটা। এই যে ফ্রেন্ড, আমি উঠছি সিঁড়ি দিয়ে, আমার পেছন পেছন আমার মাও উঠছে। আমরা দুজনে একসাথেই বরণ করব। একই থালাতে সমস্ত কিছু নিয়ে এসেছি। আমি আগে করব, তারপরে আমার মা করবে। আজকে আমি ক্যামেরাটা ধরতে পারিনি, আজকে আমার মেয়ে ক্যামেরাটা ধরে আছে, ওই ভিডিওটা করছে। আমি কিভাবে ক্যামেরাটা ধরবো, আমার দু হাতেই তো বরণের থালা ধরা আছে, তাই না? সেই জন্য আমার মেয়ে আজকে ক্যামেরাটা করছে। তো যদি একটু ভুল ত্রুটি হয় তাহলে তোমরা অ্যাডজাস্ট করে নিও, বাচ্চা মানুষ তো, ও ক্যামেরা করছে। ঠিক আছে, তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো। দেখো না, ভীষণ গরম আজকে, ঘেমে চান হয়ে গেছি। কিন্তু বছরে একবার বরণ তো করতেই হবে, তাই না? প্রতিবারই করি, তাই জন্য এবারেও করছি। আমি বাপের বাড়িতেই প্রতিবার বরণ করি, এবারে বাপের বাড়িতে, এবারও তাই বাপের বাড়িতেই বরণটা করছি। ঠিক আছে, তো তোমরা ভিডিও দেখতে থাকো। আর নতুন যারা আমার বন্ধুরা আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবে। আর পুরনো বন্ধুরা তো সাবস্ক্রাইব করে, যারা আমাকে মানে এতদিন ধরে সাপোর্ট করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও করে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আর লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবে। ঠিক আছে, দেখতে থাকো আমার ভিডিওটা স্কিপ না করে। ঠিক আছে।
ওই পাশের ঠাকুরগুলো সব বরণ হয়ে গেছে। এবারে মানে ওদিকে আমি দুর্গাকে করেছি, দুর্গা, তারপরে গণেশ, তারপরে কলাবু। আমার এদিকে চলে এসেছি কার্তিক, ওদেরকে করার জন্য চলে এসেছি। তো ওই পাশ থেকে গিয়ে আবার এই পাশে এলাম, এই পাশেরগুলো করে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা, অবশ্যই পাশে থেকো। না ফুল নিয়েছি। করা হয়ে গেছে। তো এবারে সবাইকে সিঁদুর পরিয়ে দিচ্ছি। প্রথমে তো আমি সিঁদুর কাউকে পরাতে পারিনি, কেননা তখন আমার বরণ হয়নি, তখন আমাকে সবাই পরিয়েছে। তো এখন আমার বরণ হয়ে যাওয়াতে আমিও সবাইকে পরাতে পারছি, কেননা বরণ না হওয়া পর্যন্ত তো আমি কাউকে পরাতে পারি না। আমাকে সবাই পরাতে পারবে, কিন্তু আমি কাউকে পরাতে পারবো না। তো এখন বরণ হয়ে যাওয়াতে আমিও সবাইকে পরাতে পারছি। ঠিক আছে, আর ভিডিওটাকে বেশি বড় করব না, তোমাদেরকে জানিয়ে দিই গুড নাইট। অবশ্য এখনও না মানে রাত্রি হয়নি, তবুও যেহেতু আমি ভিডিওটা মানে এইটুখানি মানে 10 মিনিট মানে সিঁদুর খেলার ওপরে করেছি বলে ভিডিওটাকে বেশি বড় করব না, ওই জন্য এখানেই আমি গুড নাইট বলে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, স্মাইল করবে, রাস্তায় বেরোলে অবশ্যই মাস্ক পরবে। ঠিক আছে, সঙ্গে থাকো, পাশে থাকো।